কখনো অসুর নিধনে, কালিকা রূপা আমি শিবের শিবানী, ধারণ করি গৌরাঙ্গিনী মুক্তি। হে প্রকৃতি, তোমার মুখে ঘ্রাণ সঞ্চারী পুষ্পকুল তথা মল্লিকা, চম্পক, অশোক, বকুল মালা রূপে গ্রথিত হইয়া আমার পার্বতীর অঙ্গরাগ হইয়া উঠুক। এই স্বর্গের কোটি কোটি হরিদ্রাবর্ণে রঞ্জিত অপ্সরার সৌন্দর্যে প্রেক্ষিতে আমার ভিন্নাঞ্জন শ্যামার কৃষ্ণবর্ণা যে আমাকে উদ্বিগ্ন করেছে। হে ভূতেশ, আমি কৃষ্ণবর্ণ বলিয়া মম তুলনা স্বর্গের অপ্সরাদিগের সহিত করিলে আমায় তুমি ভিন্নাঞ্জন শ্যামে এরূপ সম্বোধন করিলে? তবে শুনে রাখো নাথ, আমার কৃষ্ণবর্ণ কাজলকেও লজ্জিত করে, ইহা সত্য। কিন্তু পূর্বে কি তুমি আমাকে দর্শন করো নাই? অতএব বিবেচনা করিয়া দেখো, তুমি জাতিহীন, রূপ গুণ বিহীন, জন্ম অঙ্গাদিরহিত হইলেও আমি তাহাতে কখনো ক্ষোভ প্রকাশ করি নাই। আমি তোমার সর্বদোষ জানিয়া তোমাতে আত্মসমর্পণ করেছি। বরঞ্চ কেউ তোমার নিন্দা করিলে আমি নিতান্তে অসহিষ্ণু হইয়া পড়ি। কিন্তু হে নাথ, এক্ষণে তুমি আমাকে শ্যামা বলিয়া উপহাস ও তাচ্ছিল্য করিয়াছ। অতএব আমি যৎকাল পুনর্বার গৌরবর্ণা হইতে না পারি, সত্য কহিলাম, ততকাল আমি তোমার সহিত কদাচিৎ বাক্যালাপ করিব।